नमस्कार আমি ডক্টর রিতেশ কুমার সিং কনসালটেন্ট পিডিয়াট্রিশিয়ান। আজকে আমরা একটা ছোট টপিক নিয়ে কথা বলবো যে বাচ্চাদের ফিভার কফ অ্যান্ড কোল্ড খুব বেশি এখন হচ্ছে ডিউ টু বৃষ্টিকাল, এখন অনেক বৃষ্টি হচ্ছে আর যে ওয়েদার চেঞ্জ হচ্ছে। তো জাস্ট বাচ্চাদের যদি ফিভার কফ অ্যান্ড কোল্ড হয় তো খুব বেশি ঘাবড়ানো দরকার নেই। আপনাদেরকে বাচ্চাদেরকে নর্মাল প্যারাসিটামল দিয়ে রাখবেন 6 ঘন্টা পর পর। হাইড্রেশন মেনটেন করতে হবে। আর সর্দি কাশির জন্য আপনাদের লোকাল পেডিয়াট্রিশিয়ানকে একবার দেখাতে পারেন। মেন হচ্ছে কোন সময় আমাদেরকে হসপিটালে কনসাল্ট করতে হবে বা বাচ্চাদের রিস্ক আছে ওটা দেখতে হবে। যদি বাচ্চা খুব বেশি লেথার্জিক হয়ে আছে, মানে একদম নেতিয়ে পড়ছে, খাওয়া দাওয়া করছে না, আর যদি দেখছেন বাচ্চার নিঃশ্বাস নিতে অসুবিধা হচ্ছে, হাঁপাচ্ছে, বা একদম ফিডিংটা কমিয়ে দিয়েছে, ইউরিন আউটপুট কমে গেছে, বা দেখছেন বাচ্চাদের বুকগুলো ভিতরে ঢুকে যাচ্ছে বা বাচ্চা মুখগুলো নীল হয়ে যাচ্ছে, এইগুলো হচ্ছে হাই রিস্ক সাইন্স, যেটা আমাকে ইমিডিয়েটলি বাচ্চাদের ডাক্তারকে দেখাতে হবে। ওই সময় শুধু অ্যান্টিবায়োটিক ওভার দ্য কাউন্টার ইউজ করবেন না, পিডিয়াট্রিশিয়ানে কনসাল্ট করেই অ্যান্টিবায়োটিক ইউজ করবেন। আদারওয়াইজ ম্যাক্সিমাম ভাইরাল হয়, উইদাউট অ্যান্টিবায়োটিক কাজ হয়ে যায়। বাকি যদি অসুবিধা থাকে তাহলে আমরা এখানে 24/7 আছি। যদি অসুবিধা হয় তাহলে আপনাদের এখানে কনসাল্ট করতে পারেন। নমস্কার।